আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মাউস ক্লিকের মাধ্যমে বাংলা লিখতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আসছি ইন্ট্রোর পরে, সঙ্গেই থাকুন। প্রথমে আপনারা অ্যাব্রো কিবোর্ড সফটওয়্যারটি ডাউনলোড করবেন। দ্বিতীয় কাজ হলো সফটওয়্যারটি ডাউনলোড করার পরে ইনস্টল করবেন। আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, শেয়ার করব, আপনারা সেখান থেকে ডাউনলোড করবেন। তারপর সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এই যে এখানে ওপেনের আসবে, অপশনগুলো আসবে। আসার পরে যেখানে মাউস ক্লিক এন যেটা আছে ওইটা করবেন, মাউসের মতো যেটা আছে ওটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন মাউস প্যাডটা আসবে, এখান থেকে আপনি লিখতে পারবেন। সিম্পল বিষয়। এখান থেকে ক্লিকের মাধ্যমে ক্লিক করে করে আপনি সুন্দরভাবে লিখতে পারবেন। তো এভাবে বন্ধুরা অ্যাব্রো কিবোর্ড দিয়ে খুব সহজে ক্লিক করে করে লিখতে পারবেন। যারা নতুন কম্পিউটারে, তারা সাধারণত তাদের বাংলা লেখায় ঝামেলা হয়, সেজন্য তাদের জন্য এই ভিডিওটি। তো থ্যাংকস বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং পাশে যে নোটিফিকেশন আছে, বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পেতে। থ্যাংকস বন্ধুরা।